বেলা গরু কিনতে আইলাম আমি হাতে, চারিদিকে গরু দেখি দাঁত বাইর কইরা হাসে। কয় কিনতে আইসো আমারে, তুই টাকা আনছোস কত? টাকা আনবি আমার গায়ে গোস্ত আছে যত। পারমু না ভাই গরু কিনতে গিয়া, এখন মন ছাগল চায়। আশেপাশে দেখি হেলা দুইলা উটো যায়। গরু ছাগলের দামের চেয়ে হাসিল চায় বেশি, গরু কিনবো আমি দেশি। পাইছি গরু একদম সরু, গোস্ত হইব না 2 কেজি। ভাই এইটা গরু কোরবানি দিমু, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, কোরবানি দিমু, গোস্ত খাবো, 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 খাবো। কসাই কোথায় পায়? গরু কিনছি, গরু কিনছি, কোরবানি স্টাইল।